প্রত্যাশী হয়েছি। নিউ ইয়র্ক শহরে আমরা আত্মপ্রকাশ করেছি। আমরা বিশ্বাস করি আমাদের এই আন্তরিক উদ্যোগ সফল হবে। সমস্ত বাধা বিপত্তিকে ঠেলে আমরা এগিয়ে যেতে পারব যদি আপনারা সবাই সহযোগিতা করেন। সত্যি মানে এখানে ডাকছি যারা আজকে উপস্থিত আছেন, মাশাবা রহমান, ইরতিজা আব্দুর রব, ফাইজা চৌধুরী এবং আরেকজন ছিলেন, আমার নামটা একটু অনির্বাণ রায়, দীপ্ত রায়। আমি সবাইকে এখানে মঞ্চে আসার এবং দিব্য রায় জনম সাহা যদি আসো সবাই চলে আসো মঞ্চে। I'm back from Hunter College. I'm applying for. Hi, Amar Nam Deepo Roy. I'm a connector computer science major at Hunter College. This is my second year at Hunter College. Hello, my name is Janom Saha. I'm a Bronx Science Report. Hello, my name is Onirban Roy. I go to Queens College. I'm studying computer science. Assalamu alaikum. My name is Itiza. I am in first year in City Tech and I am majoring in IT. Hi, my name is Mashaba Chowdhury. I'm a third year student at Brook. I study marketing. Assalamu alaikum. Mami Faiza Chowdhury. I'm in high school at Namse Junior. Hi, my name is Badhun Dash Devi. I'm studying mechanical engineering at City Tech. Tumar namta, please? আমি একজন নিউ জেনারেশনের মানুষ, আমিও চাই সবাই আমাদের এই বাঙালি সমাজকে কিভাবে সবাই চিন্তা করে, মানে বাবা মার প্রতি শ্রদ্ধা থেকে বা নিজেদের প্রতি দায়িত্বশীলতা কতটুকু বা সামাজিকতা কতটুকু দায়িত্ব আছে মানুষের, আমি সবার কাছে একটু জানতে যাব। আচ্ছা, তোমার নাম? আচ্ছা, তোমার দৃষ্টিভঙ্গি কি বা তোমার সমাজের প্রতি বা তোমার বাবা মার প্রতি তোমার দায়িত্ব কর্তব্য কি, তুমি আমাকে একটু শেয়ার করলে। আমি আবার ইন্ট্রোডিউস করছি। মাই নেম ইজ তিথি দাস অ্যান্ড আই এম কারেন্টলি স্টাডিং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অ্যাট নিউ ইয়র্ক সিটি কলেজ অফ টেকনোলজি। অ্যাজ ইউ ক্যান সি আই এম গোয়িং টু বি পারফর্মিং টুডে অ্যান্ড টুডেজ টপিক ইজ অ্যাবাউট ইয়াং জেনারেশনস রেসপন্সিবিলিটি টুয়ার্ডস ফ্যামিলি, সোসাইটি অ্যান্ড আওয়ার কালচার। অ্যান্ড অ্যাজ আ ইউথ মাই সেলফ আই থিঙ্ক দ্যাট ওয়ান অফ দ্য রেসপন্সিবিলিটিস দ্যাট আই বিলিভ ইজ ভেরি ইম্পর্টেন্ট ইজ টু কিপ আওয়ার কালচার। উই আর নোন অ্যাজ বাংলাদেশি আমেরিকান and I want and I hope all the fellow that are over here that keep it that way. As a youth, we have to maintain both East and West cultures at the same time. But at the same time, it is very important that we upheld our own responsibilities. I have been dancing almost 9 years now, and this is how I keep and maintain my roots as cultural, as a Bangladeshi American. And I think another very strong responsibility for the youth is to break the gender barriers that we have. As being the only child to my parents, I'm also a daughter. And one of the phrases that I've heard a lot is, Amar mei amar chile, or apni shudhu meya te chile nei. And I think that phrase is very offensive, and I think that should change. A daughter should be the daughter. You shouldn't compare your daughter to anyone else. And
I'm also in a STEM-based program, and it is very difficult for me every single day because all my professors are men, and I'm the only two, there's only two girls in my major. So every day I put up a fight against to succeed in the same way that all the male mates of mine does. And if you guys watch the news, as of yesterday, the U.S. Women's Soccer has sued the United States Soccer for giving unfair payment to women. Even in this society today, in the United States, women are still getting not the fair equal payment. And I think as youth, all of us can change that as we are growing, majoring, and changing the future. And the last thing that I want to say is my favorite quote is, the youth of today is the leaders of tomorrow. So all of us are leaders for tomorrow, and we are going to make that change. Thank you. সবচেয়ে বড় জিনিস মেয়ে না ছেলে সবচেয়ে কোনো এটা বড় কথা না, মানুষ হচ্ছে আমাদের দেখতে প্রত্যেকটা মানুষেরই আছে, শুধু মেয়ে আমি বা ছেলে না, ঠিক না? থ্যাংক ইউ। আচ্ছা তোমার নাম ফাইজা, আচ্ছা আমরা এখন ফাইজার কাছ থেকে শুনি ও ওর কি চিন্তাধারা সমাজের প্রতি বা তার একজন মেয়ে মেয়ে বা কোনো মানুষ হিসেবে। আমার মনে হয় যে এখানে বাংলাদেশের মেয়ে হিসাবে এখানে বাংলাদেশের মেয়েরা অনেক বেশি মা বাবার মা বাবারা মেয়েদের প্রতি বেশি আগ্রহ থাকে এডুকেশনের অনুযায়ী, সেটা আমার মনে হয়। কারণ যেটা এখানে আমি ম্যানারটা নিউজ করি সেখানে বাঙালি কোনো মেয়ে বলতে আমি আর মাত্র দুই বা তিনজন মেয়ে আছে, এর জন্য বাংলাদেশি মেয়েরা এখানে বেশি পরিচালিত থেকে। যখন ওরা আমার স্কুলে ইন্ডিয়ার যে প্যারেন্টসরা যায় স্কুল দেখতে, ওরা বলে এইটা স্কুলটা সেফ কিনা, ওরা কোয়েশ্চেন করে এখানে জিনিসকে। আমার মনে হয় এটা কোয়েশ্চেন করার কথা না, কারণ যদি এটা ছেলেদের জন্য সেফ হয় এটা মেয়েদের জন্য সেফ হওয়া উচিত। আমরা কোনো একদল এটা বলতে পারবো না যে মেয়েদের জন্য এটা সেফ কিনা, এটা সেফ বোথ জেন্ডারের জন্য। আমরা সবাই মেয়ে আর ছেলেদের ইকুয়ালি ট্রিট করা উচিত, কোনোভাবে ট্রিট করতে হবে না যে ও মেয়েদের পড়া উচিত বা মেয়েদের এটা করা উচিত। এটা বলার মানেই হলো যে আমরা চিন্তা করি মেয়েরা ছেলেদের সমান না, আমাদের এই মেন্টালিটিটা চেঞ্জ করতেই হবে, তখন আমরা এই ইন্টারন্যাশনাল উমেন্স ডে রিয়েলি উদযাপিত করতে পারবো। থ্যাংক ইউ। শুধু সিকিউরিটির বিষয় না, মেয়ে ছেলে সবারই সিকিউরিটি দরকার আছে, শুধু ছেলে বা মেয়ের আলাদা কোনো কিছু সিকিউরিটি কিছু নেই। আচ্ছা আমি এখন নেক্সট ডে I think one of the most important parts about being Bengali American is that we not only uphold our roots, but we also try to change it for our next generation. I think being children of immigrants have like really made a really big impact in each of our lives. I also wanted to like mention that even though our parents are immigrants, topic of mental health is not really spoken throughout households. Can you hold your microphone closer? The topic of mental health is not really spoken throughout our households, and I think crossing borders, people forget that not only is it a physical thing, but it's also a very big mental issue. I think our parents forget that we also not only have to do whatever they say and, you know, like protect their image, but that we ourselves have our own mental images and we have our own mental health to worry about as well. So I think the pressure that a lot of parents put on children, especially of immigrant children, I think it exceeds expectations and it exceeds what people can usually take. So I think it's really important as immigrant children to, like, you know, not only help each other but like to change it within our households, and not just our households, but the ones that we create sooner or later. I don't know, mobile sound number to silent caller, I think it's there. Don't know what's your weekend. আসলে আমরা মানে এখানে আসার পরে বাবা মারা আমাদের মেন্টালিটি অবশ্যই চেঞ্জ হয় না, আমরা বাংলাদেশি, আমরা আমাদের কালচার নিয়ে বড় হইছো, বাবা মারা যেভাবে ন্যাচারালি বাংলাদেশের বাবা মা যেভাবে চিন্তা করে একটা বাচ্চার জন্য, অবশ্যই এখানে আসার পরে বাবা মাদের মেন্টালিটি সেমই থাকবে। তারপরে আমরা চাবো যেটা আমাদের নেক্সট জেনারেশনে তারা কি ভুল ছিল বা সেটাকে না ধরে তাদের যে ভালো গুণগুলো নিয়ে তারপরে আমরা যাতে ইন ফিউচারে আগাই। আচ্ছা এখন আমি যাবো তোমার, আচ্ছা ইতিজার কাছ থেকে শুনবো কি চিন্তা করে। সংস্কৃতি সবারই প্রয়োজন, এবং আর
যে এইখানে যে বলা হয়েছে যে এই যে আমাদের দায়িত্ব কি এখানে নতুন প্রজন্মে আমাদের প্রত্যেকের এই দায়িত্ব আছে সংস্কৃতি নিয়ে, এই সংস্কৃতি এই যার যার সংস্কৃতি প্রতি এই দায়িত্ব পালন করা। আর আরেকটা হচ্ছে যে যারা আগে বলছেন জি বেসিক্যালি যে বলছেন যে আগে যারা বলছিলেন এই আমাদের মা বাবা অ্যাকসেপ্ট করে বেশি, যে আমি বলতে চাইতেছি যে এই আমাদের এই একজন স্টুডেন্টের সাথে আরেকজন স্টুডেন্টের কম্পেয়ার করা হয়, আমার মনে হয় যে প্রত্যেকের একটা ক্যাপাসিটি আছে এবং প্রত্যেকের একটা এইম আছে। যেমন একজন সাইকিয়াট্রিস্টের পড়তে 10 ইয়ার লাগে, একজন ইঞ্জিনিয়ারের পড়তে মেবি 4 ইয়ার্স লাগে। এইটা প্রত্যেকের বোঝা উচিত যে একজন স্টুডেন্ট বা একজন ছেলে হোক বা মেয়ে হোক প্রত্যেকের এই ক্যারিয়ার একটা প্রিপারেশন থাকে। আমার মনে হয় না কারো উচিত হবে না যে কম্পেয়ার করা এই স্টুডেন্টের সাথে ওই স্টুডেন্ট। আমার মনে হয় যে এই এই পড়ালেখার ব্যাপারে আফটার হাই স্কুল গ্রাজুয়েশন প্রত্যেক মা বাবার ছেড়ে দেওয়া উচিত তাদের স্টুডেন্টকে, যে ওরা একটা বুঝে নিবে ওরা কোন ক্যারিয়ার নিবে, কতটুকু পড়বে, কি করবে না করবে, কোন চাকরি নিবে। যদি খারাপ কিছু হয়ে যেতে বলতে পারে যে এটা করবে না, বাট আমার মনে হয় না যে স্টাডি নিয়ে বেশি কম্পেয়ার করা উচিত। আমি ইংলিশে কথা বলি, আমি I came up here to talk about women, and now I have to talk about culture. So, in terms of culture, I think that I was born in Bangladesh. I came here when I was 3, and I don't think much has changed. My mother and father still have the same goals, they still have the same expectations, and I still meet them. And I've been playing tabla for 6 years, and I haven't stopped playing tabla, so I feel that culture hasn't... The fact of maintaining culture, I think that idea hasn't changed at all. I think that it's been stable. Now, yesterday was International Women's Day. It was March 8th was International Women's Day. Everyone all across the world, internationally celebrated women all across the world. Now, I'm going to state three, four names. Marie Curie, inventor or founder of radiology. Margaret Thatcher, first prime minister of Britain. Maria Theresa, social activist. Rosa Parks, also social activist. And every girl in this room. What do all of these people have in common? And what they have in common is that they've all changed the universe, changed the world in one way or the other. They've all done something in this world that's changed it for the better. Whether it's Rosa Parks with improving black lives, or whether it's Maria Theresa and improving women's lives, or whether it's a little girl like my sister who's made the honor roll or gone to, in my sister's case, gone to the gifted and talented class because she dented the world. She dented her school. She did something good for her school. Or whether it's a mother. Whether it's a mother who gave birth to someone that dented the world. Or works somewhere that has dented the world. For example, Newton. Do you think he was nothing without his mom? Or Mark Zuckerberg without his mother? Do you think that Newton became what he became without the help of his mother? Without his mother nurturing him? Without his mother staying awake those countless nights? Staying awake those countless nights, you know, like nurturing him. Now, women, they help. They're the reason. They say that soldiers are the reason why the earth stands up, why United States is where it is, and why Bangladesh is where it is. They say that soldiers, male soldiers, are why Bangladesh and the United States are up. But I say that it's the woman that caused this. I say that it's the medics, it's the nurses, I say it's the doctors that stayed behind and were at the building, at the camps,
where the soldiers would come back to and tend to their wounds. Without those medics, without those doctors, then the soldiers would not survive. There wouldn't be anyone fighting for this country. That's why I'm saying that it's the women are why this country is standing. And I just want to leave something out for today. I think that it's not a gender barrier that's bringing us down, because International Women's Day was created because social activists were fighting for women's causes. I feel that it's how inspired you are, how motivated you are to fight for your rights, and I think that that's what International Women's Day was created for. Thank you. ইনফরমেশন পাইছি, আমরা অনেক কথা জানতাম না, থ্যাংক ইউ জনম তোমাকে। আর এরপরে আমি অনির্বাণকে জানতে ডাকতেছি যে ও আমাদেরকে কি বলে নারী দিবস বা আমাদের দৃষ্টিভঙ্গি সম্পর্কে। International Women's Day is celebrated on March 8th worldwide, commemorating the political, social, and economic achievements of women. Over the decades, the objective of Women's Day celebration has evolved and embraced culture and ethnicity to emerge as a celebration towards appreciation and respect towards women. We should also practice and keep continuing our culture throughout every generation. I believe the use of social media can spread the awareness of gender equality and can help resolve culture with the youth. সবাই কত সুন্দর সুন্দর কথা বলতেছে না, আমরা আসলে সবাই অনেক কিছু জানি বা আমরা বলতে চাই, আমাদের দৃষ্টিভঙ্গি আসলে মানে শুধু বিজ্ঞ মানুষরাই যে শুধু জানবে তা না, আমাদেরও কিন্তু অনেক কিছু বলার আছে, অনেক কিছু শেখার আছে। ছোটরা শুধু যে বলতে পারবে না, বড়দের কাছ থেকে জানতে হবে, এটা বড় কথা না। ছোটরা অনেক কিছু জানে, তাদের কাছ থেকে শেখার অনেক কিছু আছে। ধন্যবাদ সবাইকে। আমি এখন ডাকবো দিব্যকে কিছু বলার জন্য, তাদের দৃষ্টিভঙ্গি সম্পর্কে সমাজের ব্যাপারে মা বাবার জন্য। Good evening, everyone. My name is Deepa Roy. So the world today, the world as we know it today, has witnessed a significant change and an attitudinal shift in both women's and society's thoughts about equality and the emancipation of women. International Women's Day is celebrated across the world to pay honor to the great women of society. Empowering women is essential for bringing gender equality. Societies flourish when women are given equal respect or when they're not taken for granted. For the most part, women today realize their strengths and abilities and step out in order to contribute to the society and the world consecutively. For generations, it has been ingrained in the youth due to social pressures that women are not capable of doing most things. Women empowerment lies in honoring themselves and treating themselves with respect, which is why we as a youth today should utilize social media platforms to influence the idea of women empowerment and to support one another. Thank you and have a good night. ধন্যবাদ সবাইকে। আমাদের এখন আমি ডাকতে যাচ্ছি আমাদের শেষ বক্তা দীপ্ত রায়কে। My name is দীপ্ত রায় and I just want to say that it's amazing and very very necessary to have a special day for women where they are glorified to a point of being honored, awarded and appreciated. I'm very proud of where we are heading in terms of gender equality, but there is just so much more as society we need to work on. Wage gaps, sparsity of women in fields such as engineering, or any STEM fields, just to name a few. As a Bengali American, I am proud to be representing our culture through music, specifically tabla. Culture is such an important aspect of my life. It's taught me about discipline. It's helped me appreciate not only the country that I was born in, but the country that my parents have had the privilege to grow up in. The country who fought for their rights to speak their own language. If a country can go to war just for their freedom to speak a certain way, we as the next generation, especially us Bengali Americans, have the duty to carry on what our forefathers have worked so hard to keep alive. I also want to thank Mashaba for bringing up the issue of mental health. I think it's always been very important but have never been taken seriously. And I think going forward, we as the next generation need to change that. আচ্ছা, আমাদের এখন সবার
আপনার কথা শেষ হয়ে গেছে, আমি জানি সবার কাছে অনেক ভালো লাগছে, আমার কাছে অনেক ভালো লাগছে শুনতে। আর আমি সবার শেষে একটা কথাই বলবো যে আমরা জানি যে সে জাতি উন্নতি করবে, যে জাতির মা আছে, আমাকে মা এনে দাও, আমি তোমাকে জাতি এনে দেবো, একটা কথা আছে। আর আরেকটা কথা আমি সবসময় বলি, আমি এখানে আসার পরে যে মানে আগে বাংলাদেশ থাকতে চিন্তা করতাম যে বাংলাদেশের মানে এখানকার যারা থাকবে তারা বাংলা বলতে পারে না বা বাংলা বুঝে না, বাংলাদেশের কালচারকে সাপোর্ট করে না, সামথিং এরকম। আসলে এটা টোটালি ভুল ধারণা, যারা বাংলাদেশ থেকে এটা চিন্তা করে টোটালি ভুল ধারণা। আমি তারপরেও বলবো যে আমি বাংলায় কথা বলবো, মাকে ভালোবাসবো, দেশকে ভালোবাসবো এবং পুরো দেশকেই, পুরো পৃথিবীকে কাছে বাংলাদেশকে তুলে ধরবো। ধন্যবাদ। উপস্থিত নেই, ও কাজের জন্য হয়তো বাইরে গেছে, সে কারণে আমাকে এই দায়টা সারানো হচ্ছে। ধন্যবাদ। আপনারা সবাই চেয়ারে বসে যান প্লিজ। সেদিন ভরসা রাখে সবে হবে, তোরে মনে হবে। শহীদ ভাই, শহীদ ভাই, প্রাণ পেশে উড়বে ওরে, পাশার সমান আছে পড়ে, প্রাণ পেশে উড়বে ওরে, আছে জানা তোমার মন, তারাও কথা কবে কবে সবাই আর বেশে যে ঘন্টা যখন উড়বে বেজে, দেখবে সবাই আর বেশে যে একসাথে সব জাতি হবে, সেদিন ঘর সারা দেশ আমি হবে, আমি হবে। উঠতেছে ঘটে সূর্য তারা
একলা চলো, একলা চলো, একলা চলো, একলা
তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে রাইসা। আমি আজকে একটা কবিতা বলবো। আমাদের দেশ আনাম বুজুর রশিদ, আমাদের দেশ তারে কত ভালোবাসি, সবুজ ঘাসের বুকে শেফালির হাসি, মাঠে মাঠে চরে গুরু নদী বয়ে যায়, জেলে ভাই তোরে মাস মেঘে ছায়া, রাখাল বাজায় বাসি কেটে যায় বেলা, চাষায় ভাই করে চাষ কাজে নেই হেলা, সোনার ফসল ফলে খেত ভরা ধান, সকলের মুখে হাসি গান আর গান। নারী প্রতিবাদী সংগ্রামী ধৈর্যশীল প্রতীক হলো মা। কবিতা শ্রীমান আশ্রিনের কবিতা, মা কষ্ট পেলে আমাদের কিছু যেত আসত না। আমার একটি মা ছিল, চমৎকার দেখতে একটি মা, একটি মা আমার ছিল। মা আমাদের খাওয়াতো, শোয়াতো, ঘুম পাড়াতো, গায়ে কোনো ধুলো লাগতে দিত না, পিঁপড়ে উঠতে না, মনে কোনো আঁচড় পড়তে দিত না, মাথায় কোনো চোট পেতে না। অথচ মাকে লোকেরা কালো পেঁচি বলতো, আমরাও বোকা বুদ্ধ বলে গাল দিতাম মাকে। মা কষ্ট পেত, মা কষ্ট পেলে আমাদের কিছু যেত আসত না, আমাদের কিছুতে কিছু যেত আসত না। মা জ্বরে ভুগলেও না, মা জলে পড়লেও না, মা না খেয়ে শুকিয়ে কাটা হয়ে গেলেও না, পরনের শাড়ি ছিঁড়ে টানা হয়ে গেলেও না, মাকে মা বলে মনে হতো, মানুষ বলে না। মা মানে সংসারের ঘানি টানে যে, মা মানে সবচেয়ে ভালো রাঁধে যে, বাড়ে যে, কাপড় চোপড় ধুয়ে রাখে, গুছিয়ে রাখে যে, মা মানে হার মাংস কালি করে সকাল সন্ধে খাটে যে, যার খেতে নেই, শুতে নেই, ঘুমোতে নেই, যার হাসতে নেই, যাকে কেবল কাঁদলে মানায়, শোকের নদীতে যার না করতে ডুবে থাকা মানায়, মা মানে যার নিজের কোনো জীবন থাকে না। মাদের নিজের কোনো জীবন থাকতে নেই, মা ব্যথায় চেঁচাতে থাকলে বলি, ও কিছু না, খামোখা আর রাত, মনে গেলে মাকে পুঁতে রেখে মাটির তলায়, ভাবি যে ভীষণ এক কর্তব্য পালন হলো। মা নেই আমাদের, এতেও কিছু যায় আসে না। নৃত্য অঞ্জলি যে নিপা শিবলিদের স্কুল ছিল সেখানে ছিল, 3 বছর 20 দিন থেকে সে নাচ করে। তো আজকে তার অনেক ব্যস্ততা, পড়ালেখা, সে আবার ছোটখাটো একটা স্কুলে পড়ায়, সবকিছু মিলে বের করে সময়টা নিয়েছে। একটু প্রথমে মন খারাপ হয়েছিল যে মা ভালো সাউন্ড সিস্টেম নাই, সবকিছু মিলে যাক, আমি ওকে পরে, ও এমনই একটা মানুষ যে বুঝে সবকিছু। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি, সবকিছু সংশোধন সূত্রে, মানে ওই দৃষ্টিভঙ্গিতে দেখবেন। হ্যাঁ, জাগো সাহসী মন্ত্রে রক্ত টিকা, জাগো নারী জাগো অগ্নি শিখা, জাগো সাহসী মন্ত্রে রক্ত টিকা, জাগো নারী জাগো অগ্নি শিখা। দিকে দিকে মেলি তবলে
ভগ্নি, জাগো মাতা কন্যা বধু জয়া ভগ্নি, শুধু জ্বলে অছো ধূমারিত অগ্নি, জাগো মাতা কন্যা বধু জয়া ভগ্নি, পতিত ধারিণী সর্বস্খলিতা জাহ্নবী সমবেগে জাগো পদ দলিতা, পতিত ধারিণী সর্বস্খলিতা জাহ্নবী সমবেগে জাগো পদ দলিতা, যারা প্রগতিশীল আন্দোলনের সাথে জড়িত ছিলাম আমরা, তো যেহেতু বাংলাদেশ মহিলা পরিষদ বাংলাদেশের একটি খুব প্রতিষ্ঠিত সংগঠন, যদিও আমরা তাদের শাখা নই, কিন্তু তারপরেও প্রাণের তাগিদে আমরা মহিলা পরিষদের শাখা গঠন করেছি এই গত মাসেই নিউ ইয়র্কে। আমাদের পথ চলা হয়তো আমেরিকান প্রেক্ষাপটে, কিন্তু আমাদের অন্তর, আমাদের অন্তরে যে লালিত আছে বাংলাদেশ, বাংলাদেশের নারী সমাজ, এমনকি বিশ্বের যেখানে নির্যাতিত নারীরা আছে, আমরা সব নারীদের সপক্ষে কিছু করার, কিছু বলার এবং কিছু লেখার অঙ্গীকার নিয়েই এই প্ল্যাটফর্মে আমরা সবাই মিলিত হয়েছি। আমাদের এই কর্মকাণ্ডে আপনাদের সহযোগিতা অবশ্যই দরকার, কারণ আমরা বিশ্বাস করি নারী এবং পুরুষের যৌথ কর্মফলেই একদিন আবাদ হয়েছিল এই মাটির পৃথিবী। আমরা কারোর প্রতিদ্বন্দ্বী নয়, বরং আমরা বিশ্বাস করি আমরা একে অপরের পরিপূরক। তো আজকের এই অনুষ্ঠানে যারা আমাদেরকে এখানে এসে ধন্য করেছেন, আমি মহিলা পরিষদের সভানেত্রী হিসাবে সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। সদ্য সভাপতি, মঞ্চে উপস্থিত সদ্য আলোচকবৃন্দ, উপস্থিত প্রগ্রেসিভ ফ্রম এবং মহিলা পরিষদের নেতৃবৃন্দ এবং বিভিন্ন প্রিন্ট এবং মিডিয়া সাংবাদিকবৃন্দ, উপস্থিত শ্রোতৃবৃন্দ, সবাইকে প্রগ্রেসিভ ফ্রমের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন মানব মুক্তির পূর্ব শর্ত নারী মুক্তি, নারী মুক্তি ব্যক্তি রেখে মানব মুক্তি সম্ভব নয়। আমরা প্রগ্রেসিভ ফোরাম দীর্ঘদিন আন্তর্জাতিক নারী দিবস উদযাপন করে আসছি, 2005 থেকে 2019 পর্যন্ত। আমরা যখন আন্তর্জাতিক নারী দিবস উদযাপন করি নিউ ইয়র্কে, তখনও কোন সংগঠন শুরু করে নাই, আমরাই শুরু করেছিলাম। আমরা আজকে কেন মহিলা পরিষদ করতে গেলাম এটার জন্য, এই জন্য আমি শুধু একটি কথা বলে আমার জন্য বলার তো 2 মিনিট আমি শেষ করে দিব। কারণ আমরা যখন আন্তর্জাতিক নারী দিবসের দাওয়াত দেই সবাইকে, তখন কেউ প্রশ্ন করেন, ভাই আপনারা পুরুষ হয়ে নারী দিবস করতেছেন কেন? আবার কেউ কৃতজ্ঞতা প্রকাশ করেন, ভাই আপনারা পুরুষ হয়েও তো আমাদের জন্য একটা দিন ব্যয় করতেছেন। নারীদের সমস্যা সর্বত্র, ঘরে এবং বাইরে, এটা আমরা প্রগ্রেসিভ ফোরাম অনুভব করেছিলাম। এবং এই আন্দোলনকে আগায় নেওয়ার জন্য আমরা মনে করেছিলাম যে এখানে একটি নারী সংগঠনের প্রয়োজন। আমরা কিছুদিনের, দীর্ঘদিনের প্রচেষ্টায় বিগত 2 মাস আগে আমরা সফল হয়েছি একটি নারী সংগঠন দাঁড় করাতে। আমরা বুঝি মহিলাদের সমস্যা পুরুষদেরকে বলা কঠিন, শুধু নারীদের সমস্যা শুধু বাংলাদেশে নয়, সর্বত্র এখানেও নারীরা বিভিন্নভাবে লাঞ্ছিত হচ্ছে। এই আপনাদের সহজ কাজটি
কঠিন কাজটি সহজ করে দেওয়ার জন্য আমরা এখানে চেষ্টা করেছি মহিলা পরিষদ গঠন করার জন্য, এবং কিছুটা আমরা সফল। সবাইকে আমার নারী দিবস 2019 এর প্রাণডালা শুভেচ্ছা। আজকের অডিয়েন্স আপনাদের প্রতি রইল আঘাত শ্রদ্ধা যে আপনারা অনেক কষ্ট করে এখানে এসেছেন। আমি ছোট করে লিখে এনেছি, আজকে আমার অনেক ভাগ্যবান নিজেকে মনে করছি যে আজ থেকে 10 বছর আগে আমি এগুলো চিন্তা ভাবনা থেকে দূরে সরে এসেছিলাম। তার আগে 16 বছর জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলো কাটিয়েছিলাম বাংলাদেশের 42টা জেলায় বিভিন্ন জায়গায়। বিষয় আমার একটাই ছিল, নারীর ক্ষমতায়ন। এবং এই জায়গাগুলো যখন আমি বলি তখন সবাই আশ্চর্য হয় যে কিভাবে সম্ভব ছিল, যে কখনো ছিলাম মন্ত্রণালয়ে, কখনো ছিলাম সচিবালয়ে, কখনো ছিলাম সুনামগঞ্জের শাল্লায় ছায়রা আবার উঠানে, কখনো ছিলাম সিরাজগঞ্জের উল্লাপাড়া কৃষকের সংগঠন অফিসে, কখনো ছিলাম ঢাকা ইউনিভার্সিটি টিএসসির প্রাক্তন এবং নতুন বন্ধুদের সাথে, কখনো চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদের ইমাম সাহেবের সাথে, কখনো টাঙ্গাইলের থানাপাড়ায় পতিতাদের যে সর্দারনির ছিলেন তাদের সাথেও ছিলাম, ঢাকা শহরে হিজড়া সংগঠন বাঁধন অফিসের বারান্দায় বসেও আমি মিটিং করেছিলাম, আজি সুপারমার্কেটের নিস্তলে যারা আমাদের আতেল বন্ধুরা ছিল তাদের সাথে আমাদের আলোচনা ছিল, চারুকলার আতেলদের সাথেও কখনো কখনো বসা হয়েছিল লাইব্রেরির প্রাঙ্গণে, দাদা সংস্থার সমন্বয় সভা, আরো অনেক অনেক জায়গায় বসেছি এবং কাজ করেছি। বিষয় আমার একটাই ছিল, নারীর ক্ষমতায়ন। ক্ষমতায়নের ব্যাপারটা আমি তিন ভাবে দেখার চেষ্টা করি, যে নারীর অর্থনৈতিক মুক্তি, নারীর সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতায়ন এবং নারীর যে উন্নয়ন সেগুলো যেন দীর্ঘমেয়াদী এবং কাঠামো টেকসই উন্নয়ন হয়। অর্থনৈতিক মুক্তিটা আমার কাছে সবচেয়ে বেশি বড় গুরুত্বপূর্ণ। আমি নিজেকে দিয়ে প্রমাণ করি এবং আমি আমার মাকে দিয়ে প্রমাণ করার চেষ্টা করি এবং আমার যারা বন্ধুরা আছে সমাজে তাদের দিয়ে প্রমাণ করার চেষ্টা করি। যখন আপনার অর্থনৈতিক মুক্তিটা হয় তখন আপনি সিদ্ধান্ত গ্রহণে অংশগ্রহণ করতে পারেন, কারণ আপনার কথাটা তখন ভ্যালু থাকে, আপনি তখন মতামত দিতে পারেন, আপনার কথাটা যারা গ্রহণ করার চেষ্টা করেন সেটা পরিবার হোক, সমাজ হোক, রাষ্ট্র হোক। অর্থনৈতিক মুক্তিটা হচ্ছে একটা বড় ব্যাপার এবং সেই অর্থটা হবে এরকম যে অর্থটা আমাদের সঠিক পথে উপার্জিত অর্থ। আরেকটা হচ্ছে দীর্ঘমেয়াদী যে বিষয়টা, নারীর উন্নয়ন, আজকে এই মিটিং সেই মিটিং সভা করা, সমিতি করা, অ্যাডভোকেসি করা, পলিসি নিয়ে বসা, অনেক কাজ, এগুলো যেমন চলবে, টেকসই উন্নয়নের যে ব্যাপারটা আমার কাছে খুব স্পষ্ট সেটা হচ্ছে আমি আমার থেকে শুরু করব। আমার মেয়েকে আপনারা দেখেছেন যে সে বলেছে একটা কথা, কিন্তু আমি বলে দিইনি, শুধু বিষয়টা ছেড়ে দিয়েছিলাম যে তোমাকে এরকম বলতে হবে। সে নিজের মতো তৈরি করছে, কারণ সে নিজেকে দেখেছে, নিজের মাকে দেখেছে, তার দিদিমাকে দেখেছে। তো সেভাবে আমরা চেষ্টা করি যে উন্নয়নটা যেন টেকসই হয় এবং সেটা শুরু হয় আমার কাছ থেকে। সব জায়গায় শুধু খুঁজতাম কিভাবে ক্ষমতা এবং সমতায়ন আনা যায় যদি তার পাশে পুরুষ না থাকে, আর পুরুষ অকেজ হয়ে যায় যদি তার পাশে নারী না থাকে। আমরা দুজন দুজনের পরিপূরক এবং দুজন দুজনের পাশে থেকে আমরা নারীর যে আন্দোলনটা আমরা করতে চাই, আমি মনে করি সেই আন্দোলনটা সাকসেস হবে যদি তার পাশে পুরুষ থাকে। আমি আজকে এই প্রোগ্রামে আমি কিছু বলতে পারছি, কিভাবে পারছি, কেন পারছি, আমার ভিতরে হয়তোবা বাবা মা আমাকে জন্ম দিয়েছেন নারী, মানে নারী হিসাবে, কিন্তু আমি যে একজন মানুষ, আমাকে মানুষ হিসাবে গড়ে তুলেছেন ওনারা আমাকে শিক্ষা দিয়ে। আজ আমি শিক্ষা পেয়েছি বলে আমি ময়মনসিংহের এক মফস্বল এলাকায় আমার জন্ম, আজ শিক্ষা পেয়েছি বলে আমি তর তর করে আমি চলে এসেছি আমেরিকা। তা আমার শিক্ষাটা কে দিলেন? আমার অভিভাবক। তারপর আমাকে তর তর করে এগিয়ে যাওয়ার পিছনে আমাকে কে সহযোগিতা করলেন? আমার হাজবেন্ড। তারপরে এখন আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার দুই পাশে দুটা শক্ত হাতিয়ার আছে, তারা কে? আমার সন্তানরা, আমার দুই ছেলে মেয়ে। এখন আমি নিজেকে পরিপূর্ণ করতে পারবো যদি সবাই আমাকে সহযোগিতা করে। সেজন্য আমি আজকে এই মহিলা নারী দিবসে আমি একটা কথাই বলবো যে আমরা সবাই সবাইকে সহযোগিতা করব, তাহলে যেমন নারীর পাশে পুরুষ থাকবে, পুরুষের পাশেও নারী থাকবে। এই আজকে যে আয়োজনটি সেটা মহিলা পরিষদের যে আজকে যে সন্ধ্যাটি সেটা হচ্ছে মূলত প্রোগ্রেসিভ ফোরাম এবং মহিলা পরিষদের যৌথ উদ্যোগে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে এই অনুষ্ঠান। তো আমি ধন্যবাদ জানাচ্ছি সবাইকে যারা এই অনুষ্ঠানে আজকে এসেছেন, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। একটা কথা না বললেই নয়, আসলে এই
মহিলা পরিষদ যে সংগঠনটি সেটা আসলে আজকের উৎপত্তি না, সেটা আমরা জানি এটা ধারাবাহিকতা এসেছে সে আমাদের বাংলাদেশ থেকে, যার কবি সুফিয়া কামালের ঐকান্তিক সহযোগিতা এবং তার প্রচেষ্টা। তার প্রথম কাজই ছিল যে যারা পিছিয়ে পড়া যত নারী তাদেরকে এগিয়ে চলার পথ দেখানো হচ্ছে আমাদের কবি সুফিয়া কামাল। তার সাথে আরো যুক্ত হয়েছেন আমাদের সেই সময়ের আরো অনেক বেশি প্রগতিশীল অগ্রগামী নারী সংগঠন, নারী নেতৃবৃন্দ। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে তাদের কারণেই আজকে আমরা এই সংগঠনটার একটা ইউএসএর একটা রূপ আমরা দিতে পারছি। তার চেয়ে বড় কথা হচ্ছে যে আমরা জানি যে এখানে কেউ আমরা মানে নারী একা কোনো কিছু আসলে না, এটা হচ্ছে সবাই মিলে একটু কাজ করা, নারী পুরুষ সবাই একসাথে কাজ করা। আসলে দীর্ঘদিন বক্তব্য দেওয়া থেকে অনেক দূরে সরে গেছি, একসময় প্রচুর বক্তব্য দিয়েছি, আসলে এখন বক্তব্য দিতে চাই না, এখন আমি আসলে কলম ধরেছি, আমি কলম দিয়ে আমার বক্তব্য প্রকাশ করে থাকি, আমি লিখে থাকি। আমি আজকে আসলে এই মহিলা পরিষদ এখানে গঠন হয়েছে গত কদিন আগে আমি জেনেছি, আলিম আমাকে জানিয়েছে, আমি ফেসবুকের মাধ্যমে জেনেছি, সৈয়দ ফজলুর রহমান ভাই আমাকে জানিয়েছেন, তাহমিনা শহীদ আমাকে জানিয়েছেন যে এখানে মহিলা পরিষদ হচ্ছে। আমি সব জানছিলাম এবং ভাবছিলাম যে বাংলাদেশ মহিলা পরিষদের এখানে কাজ কি, বাংলাদেশ মহিলা পরিষদ বাংলাদেশে আমরা গঠন করেছি বাংলাদেশের মহিলাদের অগ্রসর করে নিয়ে যাওয়ার জন্য। এখানে ভিন্নতর প্রেক্ষাপটে ভিন্নতর একটা প্রেক্ষাপটে আমরা বাংলাদেশ মহিলা পরিষদ গঠন করছি, আমাদের কাজটা কি হবে এটা ভাবতে ভাবতে না আজকে আমাদের ইয়াং জেনারেশন কিছু বক্তব্য এখানে রেখে গেল অনুষ্ঠানের শুরুতে। আমি খুব ভাবছিলাম তাদের কথা পিছন থেকে বসে বসে, যে তারা খুব স্পষ্ট কিছু কথাবার্তা বলেছে যেগুলি আমাকে ছুঁয়ে গেছে। আমার তিন ছেলে মেয়ে আছে, এখানে গ্রো হয়েছে, এখানে বড় হয়েছে। আমি জাস্ট এক্সাম্পল দিয়ে বক্তব্যটা শেষ করতে চাই যে একটা ছেলে বলছিল, ওর ছেলেটার নামটা বলে গেলাম আমি, যে বাবা মা যেন 18 বছর বয়স হয়ে যাওয়ার পর থেকে আমাদের উপর দায়িত্বটা, আমাদের দায়িত্বটা আমাদের উপর ছেড়ে দেয়, আমরা কি চুজ করব, আমরা কোন লাইনে যাব, কোন সাবজেক্টটা পড়ব, কোথায় আমি ক্যারিয়ারটা গঠন করব, সেটা যেন আমাদের উপর ছেড়ে দেয়। এই ছেলেটা যে কথাটা বলল সে কিন্তু এখানকার প্রেক্ষাপটে কথাটা বলেছে, এখানকার স্কুলে সে যে এনভায়রনমেন্টটা পাচ্ছে সে এনভায়রনমেন্ট থেকে সে লার্নিংটা নিয়েছে, যেখানে কাউন্সিলিংয়ের মাধ্যমে ছেলে মেয়েদেরকে তাদের এডুকেশনের গাইডলাইনটা দেওয়া হয়, বাবা মা করে কিছু চুজ করে দেয় না, কারণ ওদের মেরিটটা যাচ করার পরে ওদেরকে গাইডলাইনটা দেওয়া হয়। তাহলে আমাদের এই নতুন প্রজন্ম যখন এই কথাটা বলল, তখন আমরা যারা এখানে মহিলা পরিষদ করছি তাহলে আমাদের কাজটা কি হবে এখানকার মহিলাদের নিয়ে, আমরা কি এখানে বসে বাংলাদেশের মহিলাদের নিয়ে কাজ করবো? হ্যাঁ, করতে হবে, সেটা একটা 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 পর্যায়ে বলতে পারেন। কিন্তু বেসিক্যালি আমরা যারা এখানে মহিলারা এখানে বসবাস করছি, বাংলাদেশ থেকে যারা আসছেন, এখানে যারা গ্রো হচ্ছে, ওরা যে একটা কন্ট্রাডিক্টরি এনভায়রনমেন্টের মধ্যে গ্রো হচ্ছে বা বসবাস করছে, সেখানে মহিলা পরিষদের কাজটা কি হওয়া উচিত চিন্তাটা করতে হবে সেই আঙ্গিক। সমস্ত গুণী ব্যক্তিজন এবং আমার প্রিয় সুজীবৃন্দ, সবাইকে আন্তর্জাতিক নারী দিবসের প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আমি একটি কথা বলতে চাই, আমি নারী দিবস পালনটাকে মন থেকে পছন্দ করি না, মেনে নিতে পারি না। আমি দিবস ভিত্তিক কোনো দিনটি আমি পালন করাটাকে পছন্দ করি না নানান কারণে, সবগুলোর পেছনে আমার কিছু ব্যাখ্যা আছে। আর বিশেষ করে নারী দিবস এটি মনে হয় যেন বিচ্ছিন্ন একটি ভাবে আমরা পালন করছি, কিন্তু তারপরেও কেন পালন করি সেই জন্যই আমার একটি বক্তব্য যে আজকে নারীরা সেই পর্যায়ে পৌঁছেনি যে পর্যায়ে থেকে আমরা সমান তালে আগাতে পারি। আমাদের অনেকভাবে পেছনে চলে এসেছি, আর আমরা আমাদেরকে রাখা হয়েছে এই সমাজ ব্যবস্থা, যখন আদি সমাজ ব্যবস্থা ভেঙে যখন আমাদের, আমি ব্যাখ্যা বিরাট ব্যাখ্যায় যাব না, আমরা জানি আমাদের সভ্যতার ক্রম বিকাশের সাথে সাথে আমরা পেছনে পড়তে শুরু করেছি, সেই ধাপটিতে এরা এত দূর এগিয়েছে, এখন আমাদেরকে সেই জন্য নারী দিবস পালন করতে হচ্ছে। এক দুই নাম্বার, নারী দিবস মানে শুধু নারী মুক্তি নয়, আসলে এটি মানব মুক্তি এবং পুরুষ এবং নারীর যৌথ লড়াই।
আজকে আমার বসে বসে ভাবছিলাম ওখানে যে আজও আমরা এই এবারের প্রতিপাদ্য বিষয় নারী দিবসের সমতা, অর্থাৎ নারীর সম অধিকার, সম মর্যাদা এবং সম অংশীদারিত্ব কোনটি আজকে সেইভাবে প্রতিষ্ঠিত নয়। আমরা অনেকে বাংলাদেশের কথা বলে গেছি, মন্ত্রী আছেন, তারিখ আমরা পেয়েছি, না সেভাবে পেতে পারি না। আজকে বাংলাদেশ নয়, চরম উন্নত দেশে বসেও আমরা আজকে নারী সহিংসতা, নারী নির্যাতন, নারীর প্রতি যে অবহেলা সেটি আমরা দেখছি, প্রত্যক্ষ করছি। এটি হচ্ছে আজকে মানে বিশ্বের এটি একটি বিষয় যার জন্য নারীদের আন্দোলন করতে হচ্ছে, সংগ্রাম করতে হচ্ছে অধিকারের জন্য। ওটিও ভাবছিলাম আজকে থেকে 100 বছর আগে কথা, এমনকি 100 কথা, 100 বেশি যে কবি সুফিয়া কামালের সেই গল্পের বইটির কথা যে কে আর কাঁটা, সেই সময়ের যে নারী অধিকারের কথা, সম অধিকারের কথা, সেটি আর 103 দশকের মুখোমুখি। ওটা 1924 সালের লেখা, তো 100 100 বছরে দাঁড়িয়ে আমরা এখনো সেখানে পৌঁছাই নাই। আমরা জাপল সাত্রে শ্রীমন্ত ববিয়ারের কথা কত আঁকে পড়েছি, আমরা এখনো সেখানে পৌঁছতে পারিনি। আমাদেরকে পৌঁছাতে হলে শুধু শিক্ষাই নয়, আমাদের চিন্তার জগতে, মনোজগতে পরিবর্তন আনতে হবে, আমাদের মননকে বিকশিত করতে হবে, চিন্তার জগৎকে অত্যন্ত অগ্রসরশীল করতে হবে, অত্যন্ত প্রগতি জীবন বিজ্ঞান মনস্ক চিন্তা আমাদেরকে ধারণ করতে হবে, তবেই আমাদের একটি পরিবর্তন আসবে, দৃষ্টিভঙ্গির পরিবর্তন আসবে, আমাদের মানুষের মানুষকে মানুষ হিসেবে দেখার ক্ষেত্রে আমাদের মনটি তেমনি পরিষ্কার হবে। আমি অনেক কথা হয়তো বলতে চাচ্ছিলাম, কিন্তু বলতাম যদি আমি প্রস্তুতি নিয়ে আসতাম তার চেয়েও বেশি কথা হচ্ছে। সময় এখানে এত পরিজনদের দিকে, এত শুভেচ্ছা বক্তব্য দিতে গেলে তাদের কথা শুনতে চাই, যারা আজকের অতিথি হয়ে এসছেন, তারা নিশ্চয়ই তৈরি হয়ে এসছেন আমাদেরকে অনেক কথা বলবে। পুরুষরা দাঁড়ায় তখনই সমস্যা সমাধানের একটা পথ বের হয়। স্বামী স্ত্রী যখন একত্রে একই চিন্তা করে, সমচিন্তা করে, একজন আরেকজনের সমব্যতী হয়, তখনই পরিবারটা সুন্দরভাবে আগায়ে যায়। ঠিক সমাজটাও তা সেভাবে আগাতে পারে যদি নরনারী একসাথে সমাজের নাগরিক হিসাবে সামনের দিকে এগোতে পারে। তো 15 পর আজকে এবছরে আমাদের বোনেরা একত্রিত হয়ে সংগঠন করে সামনে এগোনোর সিদ্ধান্ত নিয়েছেন, আমি এই জন্য তাদেরকে আন্তরিক অভিনন্দন দিচ্ছি। আমার স্বপ্ন ছিল, আমি মুক্তিযোদ্ধা ছিলাম, 71 লড়াই করেছি, বহুজনকে হারিয়ে আমরা বেঁচে ফিরে এসেছি। এখন যারা বেঁচে আছি আমরা চাই শুধু একটা স্বাধীন দেশ নয়, এমন একটা সুন্দর দেশ হোক যেখানে আমাদের সমস্ত নারী পুরুষ সবাই সমান অধিকার নিয়ে সুন্দরভাবে আমরা বাঁচতে পারব। সুতরাং আমরা যেখানেই থাকি আমাদের সেই স্বপ্ন, সমান অধিকারের স্বপ্ন, সেটাই তো বাস্তবায়িত হোক আমরা চাব। এবং জাতিসংঘ সমান অধিকারের স্লোগানও এবার দিয়েছে নতুনভাবে। এখন একটা জিনিস চিন্তা করে দেখেন যে সমান অধিকার কি আসলে সমান দায়িত্ব ছাড়া হয় না, কিন্তু বাস্তবে কি হয়, নারীরা কি করে, নারীদেরকে সমান অধিকার যুগ যুগ ধরে, সহস্র বছর ধরে কিন্তু দেওয়া হচ্ছে না, কিন্তু অধিকার না পেয়েও সমস্ত দায়িত্ব, অধিকাংশ দায়িত্ব আমি বলবো কার ঘাড়ে। আপনারা বলেন শিশুকাল থেকে, আমি তো কোনোদিন ঘুম থেকে ওঠার পরে আমি মাকে বিছানায় দেখি নেই, উনি কখন উঠেছেন আমি জানি নেই, আর আমি ঘুমিয়ে গেছি কিন্তু তিনি কখন ঘুমিয়েছেন আমি জানি না। তাইলে সবাই আগে ঘুমের থেকে ওঠা এবং সবাই পরে ঘুমের থেকে ঘুমাতে যাওয়া, এটা তো শুধু আমার মা না, সব মায়েরাই করেছে, এবং সমস্ত পরিবারের মধ্যে যারা স্ত্রী তারা সমস্ত সন্তানদের, স্বামীদের, সবাইকে সমস্ত স্নেহ মমতা দিয়ে, ওদের খাওয়া, ওদের সবকিছু দেখে তারপরে তারা ঘুমাইতে যাচ্ছেন। এবং আমি প্রথমেই
অ্যাডভোকেসি ফোরামকে ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। এবং আমি বক্তৃতা শুনে যা বুঝলাম এবং এর আগে একটা নোটিশের মাধ্যমে যে খবরটা পেলাম তা হচ্ছে যে এইবার নারীদের একটা পৃথক সংগঠন আত্মপ্রকাশ করছে এবং সেই এই অনুষ্ঠানটা তাদের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে, যৌথ উদ্যোগে প্রফেসর ফোরাম এবং এই নতুন নারী সংগঠনের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে। স্বাভাবিকভাবে এটা অত্যন্ত একটা তাৎপর্যপূর্ণ ঘটনা, আনন্দকর ঘটনা। আমি প্রফেসর ফোরামের এই নারী দিবসে অনেক বছর ধরে উপস্থিত থাকছি এবং সে কারণে এই পরিবর্তনটা আমি বেশ ভালোভাবেই অনুধাবন করতে পারছি। এবং আমি নতুন এই সংগঠনের যারা নেতৃত্ব দিচ্ছেন, নতুন এই সংগঠন গড়ার পিছনে যারা আছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং আমি আশা করি যে তারা যেই সমস্ত উদ্দেশ্য নিয়ে এই সংগঠনটি সূচনা করলেন সেই সমস্ত উদ্দেশ্যগুলো সফলভাবে বাস্তবায়িত হবে। প্রথমে আমি আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সবাইকে বিশেষত আমাদের বোনদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে এই নারী দিবসটি ঐতিহাসিকভাবে কিন্তু এই নিউ ইয়র্ক শহরের থেকে সূচিত। এই নিউ ইয়র্ক শহরের গার্মেন্টস মহিলাদের শ্রমিকদের আন্দোলন, সেই আন্দোলনের প্রেক্ষিতে এই দিনটি ধীরে ধীরে আন্তর্জাতিক নারী দিবস হিসাবে স্বীকৃতি লাভ করে। তখনকার আমার এটা বিংশ শতাব্দীর শুরুর দিকে 1910-11-12 সালের দিকের কথা এবং তার তখন তৃতীয় আন্তর্জাতিকের যারা নেত্রী মহিলা নেতৃবৃন্দ ছিলেন বিশেষত ক্লারা জাইটকিন এবং অন্যরা, তারা এটাকে আন্তর্জাতিক নারী দিবস হিসাবে প্রস্তাব করেন এবং সেইভাবে ধীরে ধীরে এটা এইরকম একটি দিবস হিসাবে আবির্ভূত হয়। এবং এটা এখন আপনারা জানেন যে জাতিসংঘ কর্তৃক স্বীকৃত আন্তর্জাতিক নারী দিবস এবং জাতিসংঘ প্রতি বছরই এই দিবসের জন্য পালনের জন্য আহ্বান জানায় এবং এই দিবসের জন্য একটি বিশেষ স্লোগান উত্থাপন করে, একটা থিম উত্থাপন করে। এবারও সেটা করেছে এবং এই থিমটি যে সমতা এবং ইনোভেশন ইত্যাদি ক্ষেত্রে সমতা, এই ধরনের একটা একটু কংক্রিট ধরনের একটা থিম এবার তারা উত্থাপন করেছে। কিন্তু একটু দুর্ভাগ্যের বিষয় যে এই আন্তর্জাতিক নারী দিবসটি যেই দেশে উদ্ভূত হলো সেই দেশেই কিন্তু সেভাবে পালিত হয় না এবং জানেও না এই দেশে, মানে স্কুলে বলেন অথবা কর্মক্ষেত্রে বলেন অনেকে জানেই না যে 8ই মার্চ হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস। তো এটার পেছনে কারণ আছে। আপনারা এখানে বলেছেন, আমাদের নিনি ওয়াহেদ বলে গিয়েছেন যে নারী দিবস এটা পৃথকভাবে পালনের এবং যৌক্তিকতা কি, এটা নারী পুরুষের যৌথ আন্দোলন প্রয়োজন নিঃসন্দেহে। আসলে আমরা যদি ইতিহাস দেখি নারী প্রগতি এবং সমাজ প্রগতি দুটো অঙ্গাঙ্গী ভাবে জড়িত। যেটা আমি বললাম নারী দিবসের সূচনাটাই শ্রমিক আন্দোলনের একটা ফসল হিসাবে আবির্ভূত হয়, কাজে শ্রমিকদের সংগ্রামের সাথে নারীদের সংগ্রামের সম্মিলনটা সূচনাতেই ছিল। এবং তারপরও আমরা দেখি যে নারী দিবস এবং সেই আমলে এই যুক্তরাষ্ট্র অথবা তখনকার আমলের ইংল্যান্ড যুক্তরাজ্য, সেখানে কিন্তু তখনও নারীদের ভোটাধিকার ছিল না। 1919-1920 সালে নারীদের ভোটাধিকার স্থাপিত হয় এইরকম উন্নত দেশে, এই সমস্ত উন্নত দেশে, যেটা এখন হয়তো ভাবতে গেলে মনে হয় যে এরকম তো হওয়ার কথা ছিল না। এবং তখনকার আপনারা জানেন যে যদিও সোভিয়েত ইউনিয়ন ভেঙে গিয়েছে কিন্তু তখন 1917 সালের বিপ্লবের পরে যে সোভিয়েত ইউনিয়ন গঠিত হয়েছিল সেইখানে নারীদের যে সমস্ত অধিকার সেখানে প্রতিষ্ঠিত হয়, যেই ধরনের অগ্রগতি সেই সময় অর্জিত হয়েছিল সেটার একটা প্রভাব এই সমস্ত দেশের উপরও পড়ে এবং যে কারণে আমরা দেখি যে এই সমস্ত দেশের নারীদের বিভিন্ন অধিকার তখন কিন্তু অনেকখানি অগ্রসর হয়। এই বাংলাদেশ মহিলা পরিষদের আবির্ভাবে আমরা স্বাগত জানাই, অভিনন্দিত করি। দ্বিতীয়ত, যে সংগঠনগুলো আজকের আয়োজন করেছেন এবং আমাকে আমন্ত্রণ জানিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু সবচেয়ে উষ্ণ অভিনন্দন হচ্ছে আমাদের পরবর্তী প্রজন্মের ছেলে মেয়েদের প্রতি, যারা এই মঞ্চে এসেছে নানান রকমের বক্তব্য রেখেছে এবং আমার বারবার মনে হয়েছে যে বৈচিত্র্যের দিক থেকে, গভীরতার দিক থেকে, চিন্তা চেতনার দিক থেকে তাদের কাছে আমাদের অনেক কিছু শেখার আছে। সুতরাং যারা বাংলাদেশ সম্পর্কে, আমাদের পরবর্তী প্রজন্ম সম্পর্কে নিরাশন, তাদের প্রতি আমার শুধু একটাই অনুরোধ, সেটা হচ্ছে নিরাশন আসলে কোনো ইতিবাচক দিক। সুতরাং আমাদের হতাশ হওয়ার কোনো কারণ। আজকে 8ই মার্চ, গত দুদিন আগে হয়ে গেছে আন্তর্জাতিক নারী দিবস।
এবং জাতিসংঘের পক্ষ থেকে এই নারী আন্তর্জাতিক নারী দিবসের যে বাণী দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে যে উন্নততর অবস্থানের জন্য কাঙ্ক্ষিত ভারসাম্য। ইংরেজিতে বললে সেটা দাঁড়ায় যে ব্যালেন্স ফর বেটার। এখন এই দুটো শব্দের দিকে আমি নজর ফেরাতে চাই, একটি হচ্ছে উন্নততর অবস্থা, আরেকটা হচ্ছে কাঙ্ক্ষিত ভারসাম্য। এখন উন্নততর অবস্থার কথা যদি বলি সেখানে তিনটে কথা বলা দরকার। একটি কথা যেটা অনেক বক্তাই বলে গেছেন যে অবস্থার পরিবর্তন হয়েছে, বৈশ্বিকভাবে হয়েছে, বাংলাদেশের প্রেক্ষিতে হয়েছে, এখানে হয়েছে, আমরা নানান জায়গায় নানান বিষয়ে দেখতে পেয়েছি যে নারীদের অগ্রগতি এবং তাদের অগ্রযাত্রা আমরা লক্ষ্য করেছি। কিন্তু একটু গভীরভাবে খেয়াল করলে দেখা যাবে যে অগ্রগতিগুলো হয়েছে মোটামুটি স্বাস্থ্য শিক্ষা এই সমস্ত খাতে, কিন্তু সুযোগের খাতে, প্রতিনিধিত্বের খাতে, রাজনৈতিক সিদ্ধান্তের খাতে সেখানে কিন্তু অগ্রগতিটা অত বেশি। অতএব আমরা যে অগ্রগতি অর্জন করেছি তাকে নিশ্চয়ই আমরা উদযাপন করব, তাকে নিশ্চয়ই আমরা বন্দনা করব, কিন্তু সেই সঙ্গে সঙ্গে আমরা খেয়াল রাখব যে অগ্রগতি আর কোথায় কোথায় হতে পারে। এটি হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে অসমতা আছে বিশ্বের সব দেশে, নারী পুরুষের অসমতা আছে, সেটা অর্থনৈতিক ক্ষেত্রে আছে, রাজনৈতিক ক্ষেত্রে আছে, সামাজিক ক্ষেত্রে আছে। আমি যদি অর্থনৈতিক ক্ষেত্রের কথা বলি, আজকে উন্নয়নশীল বিশ্বে কৃষিখাতে যারা কাজ করেন তার 50% বেশি নারী, এবং কৃষিখাতের কাজের 80% বেশি নারীরাই করে থাকেন সামগ্রিকভাবে। অথচ যখন জমির মালিকানার প্রশ্ন আসে তখন বৈশ্বিকভাবে বিশ্বের সমস্ত জমির মাত্র 10% নারীদের হাতে। এটা একটা বড় বঞ্চনা। যদি রাজনৈতিক ক্ষেত্রে তাকাই তাহলে আমরা বলতে পারবো নিশ্চিতভাবে বহু দেশের প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় মন্ত্রী, অন্যান্য নেতৃবৃন্দ নারী, কিন্তু একই সঙ্গে বিশ্বের প্রতি 4 সাংসদের মাত্র 1 নারী, অর্থাৎ 25% কম। সুতরাং রাজনৈতিক সিদ্ধান্তের ক্ষেত্রেও আমরা জানি যে সেখানে একটা অসমতা আছে। আমি তালিকা দীর্ঘ করব না, আরো যদি আমরা বিভিন্ন দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে সেখানে অসমতা রয়েছে মানুষ হিসেবে। সুতরাং আজকে নারী দিবসে যারা বলছেন যে আমরা নারী হিসেবে তাদেরকে উদযাপন করব, তাদেরকে অভিনন্দন করব, না তা নয়। কিন্তু আমরা নারীর অধিকার একটি মানবাধিকার, এবং সেই পরিপ্রেক্ষিতে নারীকে মানুষ হিসেবে দেখতে হবে। এইটি হচ্ছে আমার প্রথম কথা। আমার দ্বিতীয় কথা হচ্ছে যে অনেকেই বলেছেন এবং তরুণেরাও বলেছে যে তরুণেরা হচ্ছে জাতির ভবিষ্যৎ। না, একেবারেই না। আমরা যখন তরুণ ছিলাম আমরা শুনেছি আমরা জাতির ভবিষ্যৎ, আমাদের পরবর্তী প্রজন্ম তারাও শুনেছে তারা জাতির ভবিষ্যৎ, তোমরাও শুনছো যে তোমরা জাতির ভবিষ্যৎ। ওটা যদি করো তাহলে তোমরা কখনো জাতির বর্তমান হতে পারবে না। সুতরাং আমার মনে হয় যে আজকে আমরা যারা বয়স্ক এবং বয়োবৃদ্ধ তাদেরকে বলতে হবে যে না, তরুণেরা জাতির ভবিষ্যৎ তো বটেই, তরুণেরা জাতির বর্তমানও। সুতরাং যাদের বয়স হয়েছে তারা দয়া করে একটু পেছনে সরে দাঁড়ান, একটু পেছনে সরে দাঁড়ান, মঞ্চটি তরুণদের কাছে ছেড়ে দিন। মঞ্চটি যদি তরুণদের কাছে ছেড়ে দেন তাহলে তাদের ভবিষ্যৎ যেমন সুনিশ্চিত হবে আপনাদের ভবিষ্যৎও সুরক্ষিত হবে। তো এটি হচ্ছে আমার দ্বিতীয় কথা। তৃতীয় কথা হচ্ছে যে আজকের নারী দিবসে আমি অত্যন্ত গর্বের সঙ্গে বলছি যে আমি 2 কন্যা সন্তানের জন্ম। তারা সুপ্রতিষ্ঠিত জীবনে, একজন বিশ্বব্যাংকে কাজ করে, আরেকজন এশিয়া উন্নয়ন ব্যাংকে কাজ করে। আমি মনে করি যে আমার কন্যারা আমার গর্ব এবং আমার অহংকার, এবং আমি যদি কোনো ভালো কাজ পৃথিবীতে করে থাকি তাহলে অন্য কিছু নয়, সব কিছু বিলুপ্ত হয়ে যায়, শুধুমাত্র 2 ভালো মানুষকে আমি পৃথিবীতে উপহার দিয়ে গেলাম। এটি হচ্ছে আমি আসলে মঞ্চে সবার সামনে বসে থাকতে খুব অপ্রস্তুত বোধ করি, এবং আমি আসলে বক্তা হিসেবে মোটেই ভালো নই, এবং লিখতে কিছুটা লিখতে পারি তো, কিন্তু বলতে একেবারেই পারি না, বিশেষ করে এত মানুষের সামনে। তো এই জন্য ভাবলাম যে এখানে বসে একটু ঘরোয়া পরিবেশে হয়তো কিছুটা বলা যাবে। প্রথমেই বলি যে বিশ্ব নারী দিবসে আমি আজকে আমাদের খুরশিদ ভাইয়ের আমন্ত্রণে এখানে এসেছি, তাকে অনেক ধন্যবাদ। এবং এই মহিলা পরিষদ যুক্তরাষ্ট্র এর প্রথম অনুষ্ঠান, সদ্য প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটি
আমাকে আমন্ত্রণ জানিয়েছে প্রোগ্রেসিভ ফোরাম ইউএসএর যুগ্ম সহযোগিতায় এই অনুষ্ঠানটি করছেন এবং আমি ধন্য। এবং এখন আপনারা অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য শুনলেন, আমাদের ডক্টর নজরুল ইসলাম, ডক্টর সেলিম জাহান, ওনারা খুশিদ ভাই, সবার থেকে অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য শুনেছেন। আমি আসলে এত গুরুত্বপূর্ণ বলতে পারবো না, আমি অত্যন্ত ঘরোয়াভাবে যেটা বলছি যে নারী হিসেবে এই কিছু কথা আমি বলি আপনাদেরকে, সেটা হচ্ছে যে আমি একটু লেখালেখি করি, তো বছর তিরিশেক আগে একটা লেখাতে আমি লিখেছিলাম যে আমি ততটুকুই স্বাধীন যতটুকু স্বাধীনতা আমার স্বামী আমাকে দিয়েছে। কারণ আমাকে তখন অনেকে বলতো যে আপনি তো অনেক স্বাধীন, তখনই আমি নিউ ইয়র্ক শহরে গাড়ি চালিয়ে ঘুরতাম, কাজ টাজ করতাম, বিভিন্ন অনুষ্ঠানে যেতাম একাই, তো ওগুলো দেখে অনেকে আমাকে এটা বলতেন যে আপনি তো অনেক স্বাধীন। তা আমি এটা বলতে বাধ্য হলাম যে আমি ততটুকুই স্বাধীন যতটুকু স্বাধীনতা আমার স্বামী আমাকে দিয়েছে, কারণ আমার স্বামী যদি না চায় আমি যেতে পারি না। তারপরে ধীরে ধীরে এই আরো অনেক বছর পার হয়ে গেছে এবং আমি আমার স্বামীর চাওয়ার বাইরেও চলে গেছি, যেতে বাধ্য হয়েছি নানাবিধ কারণে, তো অনেক কিছুই করেছি। এবং কিছুদিন আগে, বেশি দিন আগে না, মাস আট মাস হবে, আট মাস আগে আমার স্বামী মৃত্যুবরণ করেছেন। এবং তার মৃত্যুর পর আমি আসলে আগে 11 বছর ধরে আমি শোকাহত, আমার কিছুক্ষণ আগে শুনেছেন যে নিউ ইয়র্কের বাইক লেন প্রতিষ্ঠা করেছি, বা আসলে কিছু একটু অতিরঞ্জিত আছে কথাটা, তো বাইক লেন আমি পুরো নিউ ইয়র্ক জুড়ে প্রতিষ্ঠা করিনি, আমার কৃতিত্ব যতটুকু সেটা হচ্ছে কুইন্স বুলেভার্ডে, কারণ কুইন্স বুলেভার্ডে আমার ছেলে যখন বাইসাইকেল চালিয়ে আসছিল তখন একটি ট্রাকের আঘাতে ট্রাকটি পেছন থেকে ওকে ধাক্কা দেয় এবং সেখানে পড়ে গিয়েও সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করে। তো যাই হোক, তারপরে আমি যখন দেখতে যাই জায়গাটি, তখন আমি লক্ষ্য করলাম যে সেখানে কোনো বাইক লেন নেই। আমার ছেলে বাইক চালাতে পছন্দ করত, বাইসাইকেল, এবং আমি সবসময় ওকে বলতাম যে তুমি বাইসাইকেল চালিয়েও না, আমার ভয় লাগে। অলওয়েজ আমাকে বলতো যে মা ডোন্ট ওয়ারি, দেয়ার আর বাইক লেন্স এভরিওয়্যার। তো আমি ভাবতাম যে মেবি বাইক লেন একটা কিছু হবে যেটা সবার বাইসাইকেল চালকদের বাঁচাতে সাহায্য করে। সুতরাং যখন আমি ওর মৃত্যুর পরে কুইন্স বুলেভার্ডে গেলাম, তখন আমি দেখলাম যে না, সেখানে তো কোনো বাইক লেন নেই। তো আমি তখন আমার মনে হলো যে কেন নেই, আমার ছেলে তো আমাকে বলেছিল আছে, বাইক লেন থাকলেও হয়তো সুরক্ষিত থাকতো, ওর হয়তো এই দুর্ঘটনা হতো না। তো তখন আমার সাথে আমার স্বামী ছিল, আমার ছেলে মেয়ে ছিল, ছোট ছেলে মেয়ে, আমি ছোট ছেলে বড় মেয়ে, এবং আমার আত্মীয় স্বজন কিছু ছিল। এবং তখন আমি সবার সামনে বললাম যে বাইক লেন নেই কেন কুইন্স বুলেভার্ডে, এটা এত বড় একটা রাস্তা, যেভাবেই হোক আমাকে বাইক লেন করতে হবে। আমি জানতাম না কিভাবে করব, কারণ আমার কি সম্বল ছিল বলুন, আমি বাঙালি কমিউনিটিতে তখন যথেষ্ট পরিচিত ছিলাম, এখন অনেকেই চেনেন না, কিন্তু ওই সময়টা ভীষণভাবে সরব ছিলাম। এবং কিন্তু এর বাইরে এই আমেরিকান সমাজে আমার গতিবিধি খুব কম ছিল, একমাত্র কাজের জায়গা ছাড়া। তো সুতরাং আমি জানতাম না, আমি চিন্তাও করিনি, আমি ভাবিও নি কিভাবে আমি বাইক লেনটি পাব। কিন্তু আমার একাগ্রতা এবং আমার একনিষ্ঠা এবং প্রচেষ্টা এবং আরো অনেকের সহযোগিতা সব মিলে আমি এটি পেয়েছি, এটি হয়েছে কুইন্স বুলেভার্ডে। তো যাই হোক, আমি সেই শোক, আমার যেটা বলছিলাম, আমার ছেলের মৃত্যু শোক 11 বছর আমি এখনো ভুলিনি, এর মধ্যে আমার স্বামীর মৃত্যু শোক। তো তখন আমার একটি উপলব্ধি এলো যে আমি তো অনেক বছর যাবতই নিজের কাজ নিজে করছি, সংসারে সবকিছু দেখভাল করছি,
বাইরে চাকরি করছি, সামাজিকতা করছি, রান্না বান্না করছি, কেউ বলতে পারবে না যে আমার রান্না খারাপ। তো যাই হোক, সবকিছু করছি, কিন্তু অন্য যারা আরো আছে, আরো মেয়েরা, মহিলারা, নারী, তাদের কি অবস্থা? তারা যখন অসময়ে স্বামীকে হারান, তখন তারা কিভাবে দিন কাটান? গতকালই বেরিয়েছে সাপ্তাহিক বাঙালি, আমি তখন যে আমার ভেতরে একটু উপলব্ধি এলো, সেই উপলব্ধিটা আমি কম্পিউটারে একটু টাইপ করে রাখলাম খণ্ড খণ্ড ভাবে। তো কিছুদিন আগে কৌশিক ভাইয়ের সাথে আমি কথা বলছিলাম, উনি বললেন, তখন আমি ওনাকে কথা কথা বললাম যে হ্যাঁ হ্যাঁ নারী দিবস, নারীদের নিয়ে আমিও একটু লিখেছিলাম। তো উনি বললেন, ভাবি আপনার লেখাটা কমপ্লিট করেন, করে আমাকে দেন। তো তারপরে আমি বসেটা শেষ করে দিয়েছি, ওটা গতকালই বেরিয়েছে বাঙালিতে। তো এখন আমি আসলে নারী হিসেবে, নিনি আপা একটি কথা বলেছেন যে নারী দিবস একটি পার্টিকুলার ডে নারীদের জন্য উনি পছন্দ করেন না। আমিও আসলে এগুলো বিশেষ দিবসগুলোকে আমি আসলে খুব একটি আমল দিই না। নারী হিসাবে মা আগে বলতাম, মা, মাদার্স ডে, ফাদার্স ডে, এরকম বিশেষ দিবসগুলো আমার জন্য খুব একটা করি, করতে হয় করি, কিন্তু আমি মনে করি যে কোনো দিবসই প্রতিদিনই সেই দিবস আমাদের জন্য। তো এখন আপনার মহিলা পরিচয় তাকে যেটা হয়েছে তারা এখন চিন্তা করছে বহু পুরোনো নাম।